প্রথমেই একটা কথা বলতে চাই যে আমার ভিডিও যাদের ভালো লাগবে না দরকার নেই 100 টাকা, কিন্তু যাদের ভালো লাগবে অবশ্যই তাদের কাছে আমি করজোড়ে আমি অনুরোধ করব একটা কথাই যে ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, এমন ভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছায়। তো বন্ধুরা, তোমাদের স্বাগত আমার নতুন মোটো ব্লগে। তো আজকে এটা আমার প্রথম চেষ্টা। আজকে একটু বাড়ির পাশে এমনি বেরিয়েছি ঘোরার জন্য। রাস্তার অবস্থা খুব খারাপ। পাবলিক রিয়াকশন পাওয়া যাবে খুব ভালো, কারণ আমাদের দিকে এরকম মোটো ব্লগ খুব কম লোকই করে। আজকে একটু আশেপাশেই ঘুরে দেখছি, প্রথম চেষ্টায় যে কতদূর কীভাবে কী করতে পারি। রাস্তার অবস্থা খুব খারাপ। তো আমাদের বাড়ি হচ্ছে চাঁদপাড়াতে। চাঁদপাড়া হচ্ছে বাংলাদেশ বর্ডার থেকে 12 কিলোমিটার মতো আগে, 12 থেকে 13 কিলোমিটার মতো আগে। পেট্রোপোল সীমান্তের কাছে আমাদের বাড়ি। যারা মোটো ব্লগ করে তাদের কাছ থেকেই যেটুকু শুনলাম যে বেশিরভাগ যারা নতুন নতুন শুরু করে মোটো ব্লগ, তারা নাকি ক্যামেরার দিকে তাকায় বারবার, বাইক চালাতে চালাতে ক্যামেরার দিকে, তারপরে মোবাইলের দিকে। আমি যেহেতু মোবাইল দিয়ে শ্যুট করছি, তো অনেকেই ভুলটা করে, যার ফলে সামনের থেকে নজর সরে যায় এবং অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা কখনোই করা উচিত না। একবার চেক করে নেওয়া উচিত, বা দাঁড়িয়ে কোনো জায়গায় দাঁড়িয়ে চেক করে নেওয়া উচিত যে ভিডিওটা চলছে কি না, মোবাইলের বা প্রবলেম হচ্ছে কি না। তো আমরা আজকে যাচ্ছি শোষাডাঙ্গা বাওড়। শোষাডাঙ্গা বাওড়টা খুব সুন্দর জায়গা। আমাদের বাড়ির থেকে ওই মোটামুটি ধরো 10 কিলোমিটার 11 কিলোমিটার, বর্ডারের পাশেই জায়গাটা। আগে অনেকবার গিয়েছি, ওখানে অনেকে পিকনিকে যাই আমাদের চাঁদপাড়া থেকে। দেখো বিএসএফ এর গাড়ি আসছে সামনে থেকে। এটা হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ, আর ওই পাশে বাংলাদেশ বিএসএফ। এখন গরমে সকাল সকালে বেরিয়েছি, কারণ দুপুরে যদি বেরোতাম চেক করতে তখন একটা বৃষ্টি বা গরমে রোদের একটা সমস্যা থাকে। প্রচুর রোদ আমাদের দিকে, গরম এখন। দেখো সামনে কাজ চলছে, যেরকম বলছিলাম। এই মেয়ের ছেলে যাবো কি করে, রাস্তা তো পুরো ব্লক। ট্রাক্টর ফাঁসিয়ে দিয়েছে সামনে, মাটি ঢালছে মানে ট্রাক্টর। বাপরে কি অবস্থা! এ ধরনের
কাদামাটি রাস্তায় বৃষ্টির সময় খুব বিপদের ব্যাপার, কারণ একটু গতিতেই থাকলেই বাইকের চাকা স্লিপ করে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে বাদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা আপনাদের যায় ঝাউডাঙ্গা বর্ডার। বাদিকের এই রাস্তাটা দিয়ে গেলে ঝাউডাঙ্গা বর্ডার, আর সামনে হচ্ছে শোষাডাঙ্গা। তো ওটাই হচ্ছে থাকে। আমি মানি ব্যাগ নিয়ে আসিনি বন্ধুরা, তাই ভেবো না যে লোকটাকে অ্যাভয়েড করে চলে আসলাম। আমি মানি ব্যাগ নিয়ে আসিনি, যেহেতু মানে পুজোর চাঁদা চাচ্ছে। এই রাস্তাতে অনেক অনেক পুজোই হয়। তোমরা চলে এসছি এই জায়গায়, খুব সুন্দর জায়গা। এখানে লোকে পিকনিক টিকনিকও করতে আসে অনেকে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। এখনও সেরম বৃষ্টি হয়নি বলে জলের আর কি পরিমাণটা বাড়েনি। যদি বৃষ্টি হয় আরও জোরে, তাহলে জলের পরিমাণটা আরও বাড়বে। তো তোমাদের এক জায়গায় আমি দাঁড়িয়ে দেখাচ্ছি জায়গাটা। সামনে একটা জায়গা আছে, ছাওয়ার ভিতরেই দাঁড়াই, গরম যেহেতু এখন। এই জায়গায় দাঁড়াবো, এখানে দাঁড়াচ্ছি। বাইকটা সাইড করে রাখি, তোমার একটু দেখিয়ে দিই আমি কি বাইক নিয়ে এসেছি। এটা আমারই বাইক। এটা হচ্ছে আমার বাইক, এটা হচ্ছে জায়গাটা। এটা হচ্ছে আমার বাইক। পালসার 150 টুইন ডিস্ক। পালসারে অনেকগুলো মডেল আছে, 3-4টে। এটা হচ্ছে টপ মডেল। তো আশা করি তোমাদের জায়গাটা খুব ভালো লেগেছে। আমি আসি মাঝে মধ্যে এই জায়গাটায়, সুন্দর জায়গা খুব। তো চলো, তোমাদের আবার বর্ডারটা দেখাতে হবে। এখান থেকে ঘুরিয়ে নিই বাইক, আর সামনে যাবো না আশা করি। তো আমার ইচ্ছা ছিল ছোটো থেকেই যে একটা বাইক কিনবো, কিনে এরকম মানে ঘুরে বেড়াবো নিজের মতো নিজে, পাহাড়ে টাহাড়ে। অনেকে ছোটোবেলায় ইউটিউব যখন নতুন নতুন স্মার্টফোন বেরিয়েছে, তখন দেখতাম যে লোকজন লাদাখ যাচ্ছে বাইক নিয়ে। তখন থেকে ইচ্ছা ছিল যে বাইক নিয়ে একদিন যাব ঘুরতে একা একা, লাদাখ, দার্জিলিং, কাশ্মীর। ও দিদা, দেখে যাও দেখে যাও। ও কাকা সোয়াগ কি, অটোর পিছনে বসে বিড়ি টানছে বাবু হয়ে বসে। এটাই তো ইন্ডিয়া, এখানে এসব সোয়াগই চলে। বিদেশেও চলে, কিন্তু ইন্ডিয়াতে একটু, ইন্ডিয়ায় বেশি সোয়াগ চলে, ইন্ডিয়ান লোকজন। এমনকি বিদেশিরাও ইন্ডিয়ানদের কাছ থেকেই আর কি অনেক কিছু মানে নতুন নতুন শিখছে আর কি। চলো দেখি বিএসএফ যদি দেখাতে পারি তোমাদেরকে। থাকে বর্ডার বিএসএফ থাকে, মাঝখানে তার কাটা দেওয়া। এটাতেই দুটো দেশ ভাগ হয়ে যায়, দুটো দেশের মানুষ আলাদা আলাদা হয়ে যায়। দেখো এখানে লেখাই আছে দোবার পাড়া, হয়তো জায়গাটার নাম দোবার পাড়া। এখানে চেকিং হয় বাসের সামনে, চেকপোস্ট আছে। আগে খুব বেশি চেক হতো, এখন হয় কিনা জানি না। এখান দিয়ে হয়তো গার্ড দিতে যাচ্ছে ওরা আশেপাশের এলাকা।
গাড়ির উপর থেকে লোকগুলো দেখছে কেমন করে। কি অবস্থা রাস্তার। চলো ওভারটেক করে নিয়েছি। দেখেও পার হয় না ডান দিক বাদিক, তারপর ধাক্কা লেগে গেলে কার দোষ? বাইকওয়ালার দোষ। যে যার সাথে ধাক্কা লাগবে দোষটা হয়তো তারই, ডান দিক বাদিক দেখবে না, সোজা রাস্তায় নেমে যাবে, কিন্তু ধাক্কা লেগে গেলে বাইকওয়ালার দোষ। ও কাকার কি টান স্কুটিতে। আমি মনে করি মোটো ব্লগিং করতে গেলে মানে ভীষণ যে প্রফেশনাল হতে হবে বা ভীষণ দামি ইকুইপমেন্ট বা ভীষণ একটা প্যাশনেটেড হতে হবে সেরকম কোনো ব্যাপার না। প্যাশনেটেড অবশ্যই হতে হবে, মনের একটা ইচ্ছা রাখতে হবে, তাহলেই আর কি করা যাবে। তার জন্য অনেকটা খরচা বা অনেক কিছু করার দরকার পড়ে না। তো আজকের তোমাদের মোটো ব্লগিং কেমন লাগলো বলবে, তো জানিও কেমন কি হয়েছে কমেন্টে। যেহেতু প্রথম প্রথম করছি, তোমরা ভুল কিছু হলে বা সাউন্ড প্রবলেম বা কিছু হলে বলো, সেটাকে আরও বেটার করার চেষ্টা করবো। তো আজকের ভিডিও অবধি, তো আবার সামনের ট্যুরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ওদিন ভালো থেকো, সাবধানে থেকো, গুড বাই। কাকাটা দেখবে, দেখো কিরম করে রিয়াকশন নিতে সেই লাগে।